নদী ও প্রকৃতি। কবি মোহাম্মদ হাবিবুর রহমান। শ্রাবণের মেঘে নির্ঝরণীর কোলে একে বেঁকে জলপথে অবলীলায় বয়ে চলে। দুর্বার গতি জীবনের সায়ান্নে দৃষ্টিপাত অসীমের গহীনে। একে বেঁকে অগ্রসমান নদীর নহর, নদের টানে যাচ্ছে তেপান্তর। কোথায় হারিয়ে গেল বধুয়ার শিখর, তাহারে খুঁজে বেড়ায় অবুঝ নাগর। কাতরাচ্ছে অথই পানিতে, সুজন সখী নেই পাশে। কি যাতনা চিত্তের প্রকোষ্ঠে। নদীতে একসময় চলতো ব্যবসা বাণিজ্য, আজ পানি শূন্য অনেক জলাশয়। মানুষের জীবিকায় পড়ছে নেতিবাচক প্রভাব। সবুজ ঘাসে জীবের খাদ্য উপকরণ, সৌর বিদ্যুতে পরিবেশ সচল, গাছগাছালিতে নিরাপদ জীবন। প্রকৃতি বিমোহিত সবুজের আড়ালে হাহাকার বিবর্ণ জনপদে। কোথায় যেন তুমি অসহায়, কাঁদছ কেন হে বিহারিণী? তোমার ভাগ্যাকাশে শ্যামবাদল, লণ্ড ভণ্ড সব আচমকা ঝরে। মত্তের লোকের কপটতায় পরমাত্মা হাসছে অবলীলায়। অসংলগ্নতা ঘূর্ণায়মান চৈতন্য ব্যবসায় দিচ্ছে ডাক পুনর্জাগরণে। ধরাধামের নাট্যশালায় যখন সবাই শিল্পী, কেউ রূপালী পর্দায় নৈপুণ্যে সেরা, আবার কেউ সমকালীন বাস্তবতায় শোভন। বাস্তব জীবনেই মানুষের বেশি অভিনয়, অথচ তার কপট দাবি সে অভিনেতা নয়। প্রকৃতিতেও চলে মান অভিমান, ধ্বংসলীলায় পাবে শৈল্পিক গঠন। অভিব্যক্তি প্রকাশে যেন মুন্সিয়ানা, বাংলায় কোথায়ও গালি আবার কোথায়ও বলি। উন্নত দেশে নেই যে তার বালাই, বাংলায় সুবিধা মতো নানান অভিব্যক্তির প্রকাশ ঘায়েল করতে বদ্ধপরিকর। প্রকৃতিতে ঘূর্ণায়মান নানান পুঁথির কথামালা, জনপদে নানান ধর্মশালা। পর্যবেক্ষণে উঠে আসে নানান বৈরিতা, যে যার মতো করছে বাহাদুরি। পরিবর্তনে নেই সুরের লয়, সুবিধাবাদীদের দৌরাত্ম সবসময়। জলাশয়ের ভাঙ্গনে সব বিলীন, মানুষ কিন্তু হারাবার নয়। ফিনিক্স পাখির মতো আবার জাগবে এক সময়। উত্তরের দুঃখ তিস্তা নদী, নীরের অপেক্ষায় বেকুল। হিয়ার মাঝে রক্তক্ষরণ, অমানবিকতায় দিশেহারা কল্লোল। রঙ্গপুরের সভ্যতায় ঘাগর নদী, শহরের ফুসফুস খ্যাত শ্যামা সুন্দরী। জনপদের অমানবিকতায় ভঙ্গুরতা, পরিবেশ হয়ে উঠছে উতলা। মানুষের জীবন আচরণে নেই প্রশান্তি, জলাশয়ের টেকসইতে অপরূপ প্রকৃতি। জনপদে নেমে আসুক অপার অভিব্যক্তি।